আপনারা সানার নাই আছে ঘুম গেছে ঘুমের তাড়াতাড়ি উঠে গেছে উঠে এখন হাঁকিয়ে গুনের লগে শতানি শুরু করছে কতক্ষণ হরে আর লগে যুদ্ধ করব সাদে যাই বেলায় সাদে যাই হলাইনের লগে খেলতে কি এর দেখছেন মা আদার খেতে দিছে ও আদা খারোই ওই আর দেখায় কি বলছে ও দেখো দুধ দিয়ে খেতে দিছে ওখানে এগুলো কি এর এগুলো বেনে আই কেলা খাইতাম দিছি আপেল দিছি এগুলো কেলা খার আপেল খার ওইসান মাগা খালি এগুলো হিডে সাগন রে হিডে নামাই দে কি গেয়ে নেব তো বই থা আর ওইসান আর টেঁয়া খাকিয়ে টেঁয়া খেকিয়ে সান ফ্রিজের আপেল দিছি কেলা দিছি বাদাম দিছি তারপর দান এখানে দিছি আর সান ওগুনের কাণ্ড চাইবনি এখানে সান কি করছে সান সেগুনের খানার খোরা গাড়ি উল্টে হালায় খানা বলে হালায় সান ইয়ে এগুন বালা আসছিল এগুলো শতান হয়ে গেছে এগুলো হইতে দিন খানারে ডালি দিয়ে হালাই দিয়ে অপচয় করে আমার মেয়ে কি খালি আপনি দুধ একটা জাম জাম মা বিটে দর ফেলবে কি যে কেলা থাকে না সাম দেখছেন না মা বিটে দর ফেলবে হ্যাঁ ওই কইতেছে মা বিটে দর ফেলে এটা মহাসুকে কি এর সাম বল না দিলের কেন দিকে মা বিটে দর ফেলবে খানা দানা মেলা দিছি তো আর প্রত্যেকদিন পরিষ্কার করছি না আর হাঁকিয়ে বল ভালো আছে ওই সামনে সামনে এই যে কি যা মেয়ের ঠোঁড়া দেখেন করছেন ঠোঁট দেখেন দেখছেন মা বিটে দর ফেলবে বুঝছেন এই যে কি এর রেডো আর কি এর সান দেখছেন না আচ্ছা কামড় দিছে মা এখন কি করি আমি এখন কি করছি ই ই দেখছেন এই যে কি এর যে কাম্বা কেন দলনাতন থাই থাই কে খাই খাই কাম্বা এখন কাম্বা কেন এ দেখো নিজে চলে যাবে কি এর তোর খাঁচার বিটি যা দেখছেন নিজে আর কাম বাজি চলে গেছে নিজে কি এসে মা ওটা দর ফেলবে ওটা মা ওটা দর ফেলবে
দৌড় ফেলবে হ্যাঁ মামা উঠে দৌড় ফেলবে হ্যাঁ মা এ মা ওইসা নই এগুলো খানা হালাই দিও না খানারে টোকাই টোকাই খা খা আর যে তো করে খানা উঠে দিতেন না হালাই সত্যি কত টিয়া দি কিনে আনে তো বললাই খানা আর তোরা খানারে এবার করে হালাই দিস দেখছেন